আসসালামু আলাইকুম ভিউয়ার্স। এমপ্লিফায়ারের কাজ চলতেছে ক্লাস ডি 900 ওয়াট দিয়ে। এখানে দেখেন ক্লাস ডি 900 ওয়াট, এখানে ক্লাস ডি 900 ওয়াট। আমাদের একটা ক্লাস ডি এটা হচ্ছে মনো, আর দুইটা দিয়ে করলে হবে স্টুডিও। তা আমি আপনাদের একটা স্টুডিও এমপ্লিফায়ার তৈরি করে দেখাবো। তা এখানে যে ট্রান্সফরমারটা ব্যবহার করেছি একটু দেখেন। এখানে যে ট্রান্সফরমারটা ব্যবহার করেছি এটা হচ্ছে 50-050, এটা নিজে হাতে তৈরি করা। এটা এম্পিয়ার 15 এম্পিয়ার, অনেক হেভি একটা ট্রান্সফরমার। এটার ওজন প্রায় 4 থেকে 5 কেজির মতো হবে। তাই এখানে যে ক্যাপাসিটরগুলো ব্যবহার করছি এটা হলো পাইসনের ক্যাপাসিটর। আর এখানে এগুলো কোনো কানেকশন করা নেই, শুধু কেসিংয়ের সাথে বসানো হয়েছে, ডিল করা হয়েছে। এখানে দেখেন কোনো কানেকশন করা হয়নি। আমি আপনাদের এই ভিডিওটা টোটাল কানেকশন করে দেখাবো। তাই এখানে 3 এম্পিয়ার একটা ট্রান্সফর্মার ব্যবহার করেছি 12-0-12। এখানে 1 এম্পিয়ার একটা ট্রান্সফর্মার ব্যবহার করেছি। এটা হচ্ছে আমার বায়োসের ভোল্টেজ দেওয়ার জন্য এই ট্রান্সফর্মারটা ব্যবহার করেছি। যেহেতু এই ট্রান্সফর্মারটা এম্পিয়ার ভালো বাই করার কারণে এক্সট্রা 12 ভোল্ট বাই করতে পারিনি, এই জন্য এক্সট্রা 12 ভোল্টের জন্য এই ট্রান্সফর্মারটা ইউজ করব। তা আপনারা যারা টুডি ট্রান্সফর্মার দিয়ে তৈরি করতে পারবেন, আমাদের এসএমপিএস দিয়েও তৈরি করতে পারবেন। তা সমস্যা নেই, আপনার যেটা দিয়ে খুশি সেটা দিয়ে তৈরি করতে পারবেন, সেটা বিষয় না। তা এখানে যে এমপ্লিফায়ারটা তৈরি করবো, এখানে দেখেন এটা হচ্ছে হাইফাই একটা এমপ্লিফায়ার হবে। তো এখানে কোনো কানেকশন করা হয়নি। এটা আমরা এখানে যে ব্যবহার করছি এটা হাইগেন। এখানে দেখেন যেটা হলো হাইগেন, ভালো, কোনো কানেকশন করা হয়নি। তা আমি খুব তাড়াতাড়ি কাজের প্রেশারের কারণে ভিডিওটা করতে পারতেছি না। তা আমি কয়েকদিনের ভিতরে ভিডিওটা আপলোড করব, আপনাদেরকে দেখাবো এটা কীভাবে এমপ্লিফায়ারটা তৈরি করবেন। অনেক একটা হেভি একটা এমপ্লিফায়ার, অনেক সুন্দর করেও এটা কানেকশন করে দেখাবো আপনাদের যে কীভাবে একটা এমপ্লিফায়ার আপনারা আমাদের কাছ থেকে সার্কিটগুলো নিয়ে আপনারা নিজেরাও তৈরি করতে পারবেন, যাতে আপনারাও তৈরি করতে পারেন। এইভাবেই আপনাদেরকে ভিডিওটা তৈরি করে দেখাবো ওর জন্য। তো এখানে যে দেখেন যে মিক্সারের যে সকেটগুলো আছে মিক্সারে বাজানোর জন্য, এটাও ভালো মানের যে মিক্সার সকেটগুলো। আমি চেষ্টা করছি প্রত্যেকটা পার্টস, প্রত্যেকটা জিনিস ভালোভাবে দেওয়ার জন্য, যাতে এমপ্লিফায়ারটা অনেক ভালো বাজে, সুন্দর বাজে। আমি চেষ্টা করেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যাতে আমার আপলোড করা প্রত্যেকটা ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছায়। তা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।